আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা। ছাগলের ঠান্ডা সর্দি কাশি ঔষধ খাওয়ানোর পরেও কমেনি। ডাক্তারের পরামর্শে কার্যকর উপায় আছে। ফার্মেসি থেকে মেন্থল নিয়ে আসবেন, যে কোনো একটা হলেই হবে। তারপর গরম পানি ফুটিয়ে নেবেন। গরম পানি ফুটিয়ে ফুটন্ত গরম পানি কেটলি অথবা বদনায় ঢেলে নেবেন। সেই পানিতে মেন্থল ছেড়ে দিবেন। ছাগলের নাকের সামনে ধরবেন, ধোঁয়া যেন ছাগলের নাকে যায়। ধোঁয়া নাকে গেলে ছাগলের সাথে সাথে ঠান্ডা সর্দি কাশি বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ছাগল একদম সুস্থ। আজকে এই পর্যন্তই। ছাগলের এরকম চিকিৎসার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।